হাই ফ্রেন্ডস, ওয়েলকাম টু মাই চ্যানেল দীপ্তিস ওয়ার্ল্ড। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি নবান্ন কী করে তোমরা বাড়িতেই বানাবে সেইটা। তো দেখতে থাকো, সাথে থাকো। তো নবান্ন বানানোর জন্য প্রথমেই কিছু ফল নিয়ে নিয়েছি, খুব ছোট করে কুচি করে। খুব যদি বড় করে কাটা হয় ফলগুলো তাহলে কিন্তু খুব ভালো লাগবে না। আর সাথে নিয়ে নিয়েছি পরিমাণ মতো কিছুটা দুধ, এখানে 500 গ্রাম দুধ আছে। আর সাথে রয়েছে চাল গুঁড়ো, আর এই চাল গুঁড়োটা বাড়িতেই মা গুঁড়ো করে নিয়েছে। প্রথমে আতপ চাল ভিজিয়ে রেখে তারপর মিক্সিতে বেটে নিয়েছে। আর এখন আমি কি করে বানানো হচ্ছে নবান্ন সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো, প্রথমেই দুধের মধ্যে অল্প অল্প করে চাল গুঁড়ো মেশানো হচ্ছে। তো এখানে একসাথে অনেকটা পরিমাণ চাল গুঁড়ো দেওয়া যাবে না, অল্প অল্প করে দিতে হবে এবং সেটা দুধের সাথে মিক্স করতে হবে। আর তার সাথে পরিমাণ মতো ফল এবং চিনি এবং কলা, ওগুলো পরিমাণ মতো বুঝে বুঝে দিতে হবে, তাহলে এই নবান্নটা খেতে ভালো হবে। নয়তো একসাথে যদি সব দিয়ে দেওয়া হয় তাহলে সেটা মিক্স হতেও মানে ভালোভাবে মিক্স না হলেও খেতেও টেস্টটা খারাপ হয়ে যাবে। তো সেই জন্য দেখতে পাচ্ছ অল্প অল্প করে চাল গুঁড়ো নেওয়া হলো এবং মিক্স করা হলো। সাথে এখন শশা কুচি, তার সাথে আপেল কুচি, নারকোল কুচি আর অন্যান্য যে ফল দেখতে পাচ্ছ সেগুলোও আমি দিয়ে দিলাম এখানে। এবং নানান ধরনের ফল এখানে দিলে টেস্টটা খুব ভালো হবে। এখন ওর মধ্যে দেওয়া হবে কিছুটা পরিমাণ কলা, এখানে 5-6টা মতো কলা দেওয়া হবে। আর যদি লাগে তো পরে দেওয়া হবে। তো কলাগুলো দিয়ে হাতায় করে খুব ভালো করে মিক্স করে নেব, যাতে দানা দানা ভাবটা না থাকে, একদম খুব ভালোভাবে মিক্স হয়ে যায়। তো দেখতে পাচ্ছ কলাগুলো ভেঙে ভেঙে এর মধ্যে দিয়ে দেওয়া হলো এখন। আর তারপরে আর কি দেওয়া হচ্ছে তো দেখতে থাকো। এখন অনবরত এই হাতাটা দিয়ে কলাগুলোকে খুব ভালো করে ভেঙে নেব এবং সেটাকে মিক্স করতে থাকবো। আরও কিছুটা চালের গুঁড়ো অ্যাড করা হলো। দেখতেই পাচ্ছ তোমরা যে পরিমাণ বুঝে বুঝে অ্যাড করা হচ্ছে। তো তোমরা যদি বাড়িতে এটা ট্রাই করো তো অবশ্যই পরিমাণ বুঝে বুঝেই ট্রাই করবে। আর এখন চিনিও দিয়ে দেওয়া হয়েছে এবং অল্প করেই দেওয়া হয়েছে, কেননা বেশি মিষ্টি হয়ে গেলে এটা তখন খেতে ভালো লাগবে না। তো সেই জন্য অল্প পরিমাণ চিনি দেওয়া হয়েছে, দেখলে 2 মুঠো চিনি দেওয়া হয়েছে। যদি লাগে তো পরে আরও চিনি অ্যাড করে নেওয়া যাবে। তো এখন এটাকে মিক্স করব যতক্ষণ না চিনিটা এবং কলাগুলো খুব ভালোভাবে মিক্স হয়ে যাচ্ছে ততক্ষণ। তো গ্রামে চাষিরা যখন নতুন ধান ওঠে তো সেই ধান থেকেই ওরা চাল বানায় এবং তারপর ওরা একটা নবান্ন উৎসব উদযাপন করে এবং সেখানেই পুজো টুজো হয় এবং বিভিন্ন মানে পাড়া প্রতিবেশীরা একে অন্যের বাড়ি যায়। তো তখনই ওরা নবান্নটা বানায় এবং নবান্ন উৎসব উদযাপন করে। তো গ্রামে এটা ওরা খুব ভালোভাবে উদযাপন করে, কিন্তু যারা শহরে থাকে তাদের তো এই মানে ধান ওঠা বা এরকম ব্যাপার থাকে না। তো তারা এই ইতু পুজোর সময় বা কোনো মানে পুজো হলে, লক্ষ্মী পুজো বা এই সমস্ত সময়ে এইটা বানায় এবং খুব টেস্টি হয় এটা খেতে। এটা খেতে মানে এতই টেস্টি হয় যে এটা খেয়েই পেট ভরে যাবে তোমার, আর অন্য কিছু খেতে ইচ্ছা হবে না। তো সেই জন্য আমিও আজকে মাকে বললাম যে আমাদের বাড়িতেও অনেক দিন হয়নি এটা বানানো, তো তাই মাকে বলেছিলাম যেদিন ইতু পুজো হবে সেদিন এটা বানিও। আর তাই আজকে মা বানাচ্ছে এবং আমি খুব এক্সাইটেড, এটা অনেক দিন পর খাবো সেই জন্য। তো মোটামুটি এটা অনেকটাই মিক্স হয়ে গেছে দেখতে পাচ্ছ, এবং এটা মিক্স হয়ে গেছে। একটু টেস্ট করে দেখতে হবে যেটাতে সব পরিমাণ ঠিকঠাক মতো আছে কি না। তো এখন এটা একটু টেস্ট করে দেখব যে পরিমাণ ঠিকঠাক আছে কি না। যদি কিছু অ্যাড করতে হয়, যে মিষ্টি বা এটা যদি একটু পাতলা হয়ে যায় তাহলে একটু চাল গুঁড়ো, এবং যদি একটু আঠালো ভাব দরকার হয় তাহলে একটু কলা অ্যাড করব। তো এখানে একটু মিষ্টিটা কম হয়েছে, তাই জন্য প্রথমে একটু চিনি দিয়ে দিচ্ছি এবং এই চিনিটা দেওয়ার পর আরেকটু কলাও অ্যাড করতে হবে। আর তারপরে ভালো করে মিক্স করব, তার কারণ নইলে এই চিনিটা এবং এই কলাটা হয়তো মানে গলবে না। তো সেই জন্য একটু ভালো করে আরেকবার মিক্স করে নেব, তাহলেই হয়ে যাবে নবান্ন রেডি। তো এখন এটা রেডি হয়ে গেছে। এই দেখো লুকটা কতটা সুন্দর, আর এটা খুব মানে এটার মধ্যে অনেকটাই প্রোটিন আছে, কেননা দুধ, ফ্রুট, তো এইগুলো সমস্ত কিছু থাকছে। তো সেই জন্য এটা তোমরা খেতে পারো, বানিয়ে দেখতে পারো, আর আমাকে কেমন হয়েছে বলতে পারো। তো এই ছিল আজকের নবান্ন রেসিপি। আর নতুন বন্ধু হলে চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। থ্যাংক ইউ।